গাইস কেমন আছেন সবাই? তো ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। আর আজকে আমার কাছে রয়েছে খুবই ইন্টারেস্টিং একটা আরসি স্টান্ট কার। আর এইটা ইন্টারেস্টিং কারণ এই যে আরসি স্টান্ট কারটা রয়েছে এর ভিতরে একটা স্পেশাল ফিচার্স রয়েছে যার জন্য এইটা খুবই স্পেশাল একটা স্টান্ট কার। তো আজকের ভিডিওতে আমরা এই স্টান্ট কারটাকে আনবক্সিং করব, রিভিউ করব, আর এটা আপনারা কোথা থেকে কিনতে পারবেন, এটার সমস্ত স্পেসিফিকেশন সব আপনাদের এক এক করে একদম খুঁটিনাটি ভাবে আমি আপনাদের জানাবো। আর ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন কারণ ভিডিওর মাঝখানে আপনাদের জন্য একটা সারপ্রাইজও আছে। আর সারপ্রাইজটা কি ভিডিওটা একদম মানে দেখতে থাকলে বুঝতে পারবেন সারপ্রাইজটা কি। তো ভিডিওটা একদমই কিন্তু স্কিপ করার চেষ্টা করবেন না। আর ভিডিও শেষে কিন্তু আমাদের সেই পাওয়ারফুল লেজার লাইটের যে গিভঅ্যাওয়ে উইনার সেটাও আমি অ্যানাউন্স করব। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, একদম স্কিপ করবেন না, বারবার করে আমি বলছি। তো চলুন ফ্রেন্ডস, আর বেশি কথা বলি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের এই প্রিয় চ্যানেল এক্সপেরিমেন্টালে। আমার নাম রাজদীপ, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমাদের কাছে এই স্টান্ট কারটা রয়েছে, এটা আমাদের পাঠিয়েছে electrobotic.in। এর আগেও একটা ভিডিওতে আমাদের একটা ড্রোন আমরা আনবক্সিং করেছিলাম যার নাম ছিল গারুড়া, আর সেই ড্রোনটাও কিন্তু আমাদের electrobotic.in সেন্ড করেছিল। আর এই কোম্পানির একটা বিশেষত্ব রয়েছে, আর সেটা হলো এই কোম্পানি যে সমস্ত টয় কার অথবা ড্রোনগুলো মেড করে সেগুলো কিন্তু পুরোপুরি মেড ইন ইন্ডিয়া হয়। হ্যাঁ গাইজ, এই স্টান্ট কারটাও কিন্তু পুরোপুরি মেড ইন ইন্ডিয়া। মানে এরকম ধরনের স্টান্ট কার আগে যখন আমরা কিনতাম সেগুলো আমাদের চায়না থেকে ইম্পোর্ট করাতে হতো, আর সেটা কিন্তু বেশ কস্টলি হতো, আর টাকাটাও আমাদের বাইরের দেশে যেত। তো এটাকে যখন আমরা আনবক্সিং করব আলাদা লেভেলের একটা প্রাউড হবে, যেরকম ভাবে আমাদের গারুড়া ড্রোনটা আনবক্সিং করার সময় আমাদের হয়েছিল। আর ইলেকট্রোবটিক যে সমস্ত টয় বা ড্রোনগুলো বানিয়ে থাকে সেগুলো কিন্তু পুরোপুরি পকেট ফ্রেন্ডলি হয়। আপনারা যে কেউ সেই সমস্ত ড্রোন বা টয়গুলোকে পারচেস করে আপনারা মজা নিতে পারেন। আজকে ভিডিও শেষে কিন্তু আপনাদের অবশ্যই বলে দেবো যে এই স্টান্ট কারটা আপনারা কোথা থেকে পারচেস করতে পারবেন। তো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিও শেষে আমি আপনাদের অবশ্যই বলে দেবো এই স্টান্ট কারটা আপনারা কোথা থেকে পারচেস করবেন। আর একটু পরে কিন্তু আপনাদের সেই সারপ্রাইজটা বলবো, যে সারপ্রাইজটার কথা আমি প্রথমেই আপনাদের বলেছিলাম। চলুন আর বেশি কথা বলবো না, এখন আমাদের এই স্টান্ট কারটা আমরা আনবক্সিং করবো আর দেখবো আমরা এর ভিতরে কি কি পাচ্ছি। কিন্তু তার আগে আমরা এই বক্সের উপরে কিছু বক্স কন্টেন্ট পেয়ে যাচ্ছে, সেগুলো আমরা আগে দেখে নেবো যে কি কি বক্স কন্টেন্ট আমরা এখানে পাচ্ছি। তো প্রথমে যদি আমরা দেখি, তো আমাদের এই কারটার নাম হলো ব্লেড স্ট্রং ড্রিফট স্টান্ট কার। আর আমাদের স্টান্ট কারটা যে ছবিটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর স্পেশাল যে ফিচার্সটার কথা আপনাদের বলছিলাম সেটা হলো এই যে স্টান্ট কারটা রয়েছে এর পিছন থেকে কিন্তু আমরা স্মোক বেরোতে দেখতে পারবো। মানে এই জিনিসটা কিন্তু এই কারটাকে একটা রিয়েলিস্টিক মানে লুক দেবে। তো আগে কিন্তু আমি কখনোই এরকম দেখিনি কোনো কারের পিছন থেকে এরকম ধোয়া টাইপস বেরোচ্ছে। আমাকে জিনিসটা বেশ এক্সাইটেড করেছিল, এর জন্য কিন্তু আমি বলেছি যে এইটার একটা স্পেশাল ফিচার্স রয়েছে। আর যদি আমরা এদিক ওদিক করে দেখি তো এটা তিনটে কালারে আসে, গ্রিন, ব্লু আর এখানে অরেঞ্জ। তো আমাদের কাছে ব্লু কালারটা অ্যাভেলেবেল রয়েছে, তো আমরা এখানে ব্লু কালারটাই এনেছি কারণ ব্লু আমার ফেভারিট কালার। আগেই বলেছি, জিজ্ঞেস করবেন না কেন। আর যদি আপনারা এই পাশটা দেখেন তাহলে সমস্ত ফিচার্স গুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা একবার চাইলে এখানে পজ করে দেখে নিতে পারেন, আমি আবার আপনাদের বলে বোর করতে চাই না। তো এটা কিন্তু 6 বছরের একটা বাচ্চা খুবই আরামসে ইউজ করতে পারবে। তো চলুন আর বেশি কথা বাড়িয়ে এখন আমরা এটাকে আনবক্সিং করবো, আর ভিতর থেকে যে কার্ডটা আছে সেটা আমরা বের করে দেখবো যে কার্ডটা কেমন। এসব জিনিস আনবক্সিং করতে কিন্তু আমার বেশ মজা লাগে কারণ ছোটবেলা থেকে টয়, ড্রোন এইসব জিনিস আমাকে খুবই এক্সাইটেড করে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এটাকে আমরা আনবক্সিং করে ফেলি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখানে কি কি পাচ্ছি। তো প্রথমে যদি আপনারা দেখেন এখানে আমরা পাচ্ছি আমাদের কার্ডটা, আর এখানে রয়েছে আমাদের রিমোট কন্ট্রোলারটা। আর প্রথমে যেটা ধরে আমার ফিল হচ্ছে এর যে কোয়ালিটি সেটা কিন্তু একদম টপ নচ কোয়ালিটি। তো এটাকে আমরা আপাতত সাইডে রাখছি। আর এর ভিতরে আমরা পাচ্ছি কিছু অ্যাক্সেসরিজ। তো অ্যাক্সেসরিজটা আপনাদের একটু দেখিয়ে দিই, আমরা কার্ডটা একটু পরে দেখছি। তো যে সমস্ত অ্যাক্সেসরিগুলো পাচ্ছি সেটা হলো এরকম একটা চার্জিং কর্ড পাচ্ছি, যেটা আপনারা যে কোনো চার্জারের সাথে কানেক্ট করে আপনারা এই ব্যাটারিটাকে চার্জ দিতে পারবেন। তো এখানে 3.7 ভোল্টের একটা ব্যাটারিও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এই কর্ডটার সাথে এটা কানেক্ট করে আমরা যে কোনো চার্জার দিয়ে এটাকে চার্জ দিতে পারবো। আর পাচ্ছি আমরা এরকম একটা ড্রপার। তো এই ড্রপারটার কাজ কি একটু পরেই কিন্তু আপনারা টের পাবেন। তো এই ড্রপারটা দিয়ে আমরা জল নিয়ে আমাদের গাড়ির ভিতরে ভরবো, কেন ভরবো সেটাও আপনাদের বলে দেবো। আর পাচ্ছি এরকম একটা স্ক্রুড্রাইভার। তো চলুন এগুলো আমরা সাইডে রাখি। আর এখানে রয়েছে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল। আর আমরা গাইস প্রো, এই ইনস্ট্রাকশন ম্যানুয়ালের প্রয়োজন আমাদের নেই। তো ভাগ চলুন এখন আমাদের যে গাড়িটা সেটা আমরা নিয়ে নিই, আর এটাকে এখন আমরা বের করবো। এটাকে আনবক্সিং করি, বেশ সুন্দর প্যাকেজিংয়ে কিন্তু এসছে, কিন্তু এর আগে একবার আমি এটাকে খুলেছিলাম তাই এরকম ছিঁড়ে টিড়ে গেছে। তো এটাকে ইগনোর করবেন গাইস। তো
এই যে আমাদের মেন হিরো, তো গাড়িটা কিন্তু বেশ বাল্কি গাইস আর বেশ ওয়েটি, মানে এটা ধরে বেশ মনে হচ্ছে একটা মুগুর ধরেছি হাতে। হ্যাঁ গাইস, খুবই কিন্তু ওয়েট আমাদের এই কারটার। আর তো এটাকে একটু সাইডে রাখি আমরা। এর কন্ট্রোলারটা আমরা দেখে নিই একটু। তো কন্ট্রোলারের ভিতরে বেশ দুটো জয়স্টিক পাচ্ছি আর কিছু শর্টকাট কিজ আমরা পাচ্ছি। তো এই শর্টকাট কিজগুলো কেন একটু পরে কিন্তু আপনাদের আমি ভালো করে বুঝিয়ে দেবো গাইস। ওকে, এখানে দুটো ব্যাটারি লাগবে, তো আমরা এখানে দুটো ডবলে ব্যাটারি নিয়ে নিয়েছি। তো চলুন তাড়াতাড়ি করে আমরা ব্যাটারিগুলো ঢুকিয়ে নিই এর ভিতরে। তো কন্ট্রোলারটা আমরা ব্যাটারি ঢুকিয়ে নিয়েছি, দুটো ডবল ব্যাটারি এখানে লাগলো আমার। তো এইবার আমাদের এই গাড়িটার পিছনে যে স্ক্রুটা রয়েছে এইটা আমাদের খুলে এর ভিতরে আমাদের ব্যাটারিটা সেট করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছেন এর ভিতরে আমরা ব্যাটারিটা লাগিয়ে দিয়েছি। তো এখন এই সুইচটা দিলেই আশা করি আমাদের এইটা চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এর সামনে দুটো হেডলাইট দিয়েছে, আমাদের এলইডি হেডলাইট, আর এর চাকার চারিপাশ দিয়ে 4টে এলইডি রয়েছে, যেটা কিন্তু দেখতে বেশ সুন্দরই লাগছে গাইস। আর এর লুকটা কিন্তু বেশ মানে অনেকটা ফিউচারিস্টিক লুক বলতে পারেন। ওকে, তো এখন আমাদের এইটাকে আমরা চালু করি। তো পাচ্ছেন, তো এখন যদি আমরা এটাকে কন্ট্রোল করি আগে পিছে উপর নিচে, আর এটা কিন্তু পুরো 360 স্পিন করতে পারে, দেখতেই পাচ্ছেন গাইস। মানে অন্য সব গাড়ির মতন না যেগুলোর শুধু সামনের ফ্রন্ট হুইলটা এরকম করে, এটা কিন্তু পুরোপুরি 360 স্পিন করতে পারে। ওয়াও, আর বেশ পাওয়ারফুল কিন্তু। তো গাইজ এই গাড়িটা কিন্তু বেশ পাওয়ারফুল আমি যা দেখছি, কারণ এতগুলো এলইডি লাইট জ্বলছে, এটা 4 হুইল ড্রাইভ, তার সাথে আবার এর পিছনে ফগার রয়েছে। ফগারটা এখন আমি ইউজ করিনি, একটু পরে ইউজ করে দেখাচ্ছি। কিন্তু ওইটুকু একটা ব্যাটারি দিয়ে এত বড় একটা জিনিস চলছে, জিনিসটা কিভাবে বিল্ড করেছে সেটা না আমার খুবই জানতে ইচ্ছা করছে। তো এটা কিন্তু কেটে দেখতে পারবো না, কারণ সারপ্রাইজটা বলেই দিই, কারণ এইটা আপনাদের ভিতরে একজন পেয়ে যাবেন। হ্যাঁ গাইজ, ভিডিও শেষে এটাকে আমি আপনাদের ভিতরে একজনকে গিভঅ্যাওয়ে করবো, মানে গিভঅ্যাওয়ে অ্যানাউন্স করবো। কি করে আপনারা তার ভিতরে পার্টিসিপেট করবেন সেটা ভিডিও শেষে আপনাদের বলবো। ওকে, তো আপনাদের ভিতরে একজন কিন্তু এটা পেয়ে যাবেন। তো এইবার চলুন এর যে ফিচার্সটা, এক্সট্রা ফিচার্স, মানে যেই ফিচার্সটার জন্য এটা হাইলাইটেড, সেই জিনিসটা কিন্তু আপনাদের দেখাবো। ওকে, তো আমাদের এই স্টান্ট কারের স্পেশাল ফিচার্সটা আপনাদের দেখানোর জন্য আমাদের প্রয়োজন পড়বে জল, যে জল আমরা খেয়ে থাকি। হ্যাঁ গাইস, তো এই জল আমরা এর ভিতরে ভরবো। তো কি করে ভরবো, কিন্তু তার আগে আমরা একটু জল এখানে বের করে নিই। এইবার জলটা আমরা কোথায় ভরবো, তো জলটা ভরবো আমরা এই অংশটাতে। তো এর উপরে দেখতে পাচ্ছেন একটা ঢাকনি আছে, তো ঢাকনিটা আমরা খুলে নিয়েছি। তো এইবার এই ড্রপারটার সাহায্যে আমরা জল এর ভিতরে ভরে দিচ্ছি গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এর ভিতরে কিছু পরিমাণ জল ভরে দিয়েছি। তো এইবার আমরা ঢাকনিটা আবার লাগিয়ে দিচ্ছি। তো এর ভিতরে আমরা এই ট্যাঙ্কটাকে আমরা জল দিয়ে ফিল আপ করে দিয়েছি। তো এইবার আমরা আগের মতন আবার সুইচ দেবো। তো সুইচ দেওয়ার পরেও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কোনো রকম স্মোক বেরোচ্ছে না, কিন্তু যখনই আমরা আমাদের এই কারটাকে চালু করব, মানে আমাদের এই রিমোটটাকে চালু করব, দেখবেন এখান দিয়ে কিন্তু ধোঁয়া বেরোবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের এখান দিয়ে কিন্তু স্মোক বেরোতে শুরু করে দিচ্ছে, আর জিনিসটা বেশ অসম লাগছে গাইস। দেখুন গাইস, ওয়াও, হেভি লাগছে না? দেখুন গাইজ, আমাদের এর পিছন দিয়ে কিন্তু স্মোক বেরোচ্ছে, আর জিনিসটা বেশ অসাধারণ লাগছে। ওয়াও, আমি কিন্তু এর আগে কখনো এরকম দেখিনি, কোনো এরকম আরসি কার থেকে পিছন থেকে এরকম স্মোক বেরোতে। তো এটা কিন্তু কোনো রকম ধোঁয়া না, আমাদের জলটাকে ভেভারাইজ করে দিয়ে এখানে এরকম ওয়েভ বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে গাইজ। তো এইটা কিন্তু অন্ধকারে আরো সুন্দর লাগে গাইজ। তো চলুন এখন আপনাদের কিছু স্টান্ট এটা দিয়ে আমি করে দেখাই। আর এটা কিন্তু আউটডোর কার না গাইজ, এটা ইনডোর কার, মানে এটা দিয়ে আপনারা ঘরের ভিতরে খেলে কিন্তু বেশি মজা পাবেন। তো চলুন এটা একটু চালিয়ে দেখানো যাক, তারপরে আমাদের এই ভিডিওটা আমরা শেষ করব গাইজ। There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date, you're so fine, I'm so late. You sip wine, I drink straight, don't waste time to my place. I feel my heart erase, so catch me if I fall.
গাইজ আমাদের যে স্টান্ট কারটা আছে এটা কিন্তু আমাকে ভীষণ ইমপ্রেস করেছে, কারণ এর বিল কোয়ালিটিটা কিন্তু আমার দারুণ লেগেছে। কারণ আমার হাত থেকে কিন্তু এটা অনেকবার পড়েছে, টেবিলের উপরে চালাতে তলায় পড়ে গেছে, কোনো রকম ক্ষতি কিন্তু এর হয়নি। সত্যি বলছি একদম বিল কোয়ালিটি টপ নচ। আর এর চাকার কোয়ালিটিগুলো বেশ সুন্দর লেগেছে আমার, কারণ পুরো রাবারাইজ চাকা, বেশ সুন্দর গ্রিপ কিন্তু এটা পাচ্ছে। কিন্তু একটা কথা আপনাদের বলে দিই, এটা কিন্তু পুরোপুরি ইনডোর কার, আউটডোর কার নয়, কিন্তু তাও আমাদের একটু চুলকানি বেশি, তো তার জন্য এটাকে আমরা আউটডোরেও একটু ট্রাই করে দেখবো। তো এখন কিছু স্টান্ট ফান্ড এটাকে দিয়ে করে দেখবো, আর তারপরে আপনাদের ফাইনাল রিভিউটা দিয়ে ভিডিওটা শেষ করবো। চলুন কিছু স্টান্ট এটাকে দিয়ে করানো যায়। স্টান্ট কারটার সাহায্যে কিন্তু আপনারা প্রায় 20 মিনিটস পর্যন্ত প্লে টাইম পেয়ে যাবেন একবার চার্জ দেওয়ার পরেই। আর এখানে দেখতে পাচ্ছেন রিমোটে আর কিছু শর্টকাট কিজ এখানে রয়েছে। তো এইগুলোর আলাদা ফিচার্স আপনাদের দেখাচ্ছি। যেমন আমাদের এই মিডিলের যে বাটনটা আছে, এই বাটনটা যদি আমরা প্রেস করি তাহলে কিন্তু এটা অটোমেটিক প্লে করবে। তো দেখুন আমি প্রেস করে দিয়েছি, এখন এই অটোমেটিকলি যা করার করছে। আমি কিন্তু রিমোট একটু ধরছি না, দেখতে পাচ্ছেন। তো ওর মতন ও খেলছে, যাই করছে না করছে। তো এই বাটনটা যদি আবার আমরা প্রেস করি তো এটা কিন্তু আবার অফ হয়ে যাবে। তো এরকম আরও কিছু শর্টকাট কি আমাদের এখানে রয়েছে, যেমন এটা প্রেস করলে এটা এক সাইডে যাবে, এটা প্রেস করলে আরেক সাইডে আসবে। তো গাইজ আমার কিন্তু এই ড্রিফটিং স্টান্ট কারটা দারুণ লেগেছে, আর এর যে ফিচার্সটা রয়েছে সেই ফিচার্সটা কিন্তু আমার দারুণ লেগেছে। মানে এর পিছন থেকে যে ভেপারটা বেরোয় সেটা কিন্তু আমার বেশ ইউনিক লেগেছে। আর অসিত বলে কি, এটা বলে পাদ মারছে। গজব বেজতি হ্যায়। যাই হোক, আমার কিন্তু এই জিনিসটা দারুণ লেগেছে। আর আপনারা যদি কেউ এই টয়টা কিনতে চান, অ্যামাজনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। মানে বুঝতে পারছেন, অ্যামাজন কিন্তু ট্রাস্টেড ওয়েবসাইট, তো সেখান থেকে কিন্তু আপনারা এটা বাই করতে পারেন। আর এছাড়াও electrobotic.in এর লিঙ্কও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা 3500-এ এটা পারচেস করে নিতে পারবেন। এবার আসা যাক আমাদের এই যে স্টান্ট কারটা আছে, মানে এই অসাধারণ স্টান্ট কারটা আপনাদের ভিতরে একজন কি করে জিতবেন। খুবই সিম্পল, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে হবে, এই ভিডিওটাকে একটা লাইক দিতে হবে, আর এই ভিডিওটাকে যত পারবেন আপনারা শেয়ার করে দেবেন। আর অনলি একটা কমেন্ট আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে করবেন, তাহলে কিন্তু আপনারা এলিজিবল হয়ে যাবেন এই কার্ডটা জিতার জন্য। তো তাড়াতাড়ি করে গিয়ে আমাদের গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করে ফেলুন। ওকে গাইস, তো এইবার চলুন আমাদের যে লেজার লাইটের যে গিভঅ্যাওয়ে উইনার সেটা আমি আপনাদের অ্যানাউন্স করে দিই। তো এখন আমাদের যে লেজার লাইটটা আছে সেইটার যে উইনার সেটা আমরা অ্যানাউন্স করব। তো তার আগে আমরা কি করব, এখানে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমরা সেই ভিডিওটার লিঙ্কটা কপি করে নেব। তো আমরা এখানে কপি করে নিয়েছি। তো এখন আমরা র্যান্ডম কমেন্ট পিকারে চলে এসেছি। তো এখন লিঙ্কটা পেস্ট করে আমরা ডুপ্লিকেট যে কমেন্টগুলো আছে সেগুলোকে ফিল্টার করে ফেলবো। তো গাইস, তারপরে এখানে একটা ক্যাপচা আছে 5 + 2 = 7। তো এইবার গেট ইওর কমেন্ট করে দিলাম। তো এখানে দেখা যাক কটা ভ্যালিড কমেন্টস এসছে। তো 403টে ভ্যালিড কমেন্টস এসছে। তো এখন আমরা এখানে স্টার্ট বাটনটা প্রেস করলে আমাদের উইনার কিন্তু এখানে বেরিয়ে যাবে। তো চলুন স্টার্ট বাটনটা প্রেস করা যাক। তো উইনার কে হয় এখানে দেখা যাক। তো দীপক সাহা এখানে আমাদের উইনার হয়েছে। তার চ্যানেলটা আমরা একটু দেখে নিচ্ছি। তো তার চ্যানেলে একটা শর্টস রয়েছে, আর অ্যাবাউট সেকশনে কোনো ইমেল নেই। তো কংগ্রাচুলেশনস দীপক শাহ, তুমি তাড়াতাড়ি করে তোমার চ্যানেলের একটু ভিজিট করবো। আমি এই শর্টসটার ভিতরে একটা কমেন্ট করে দেবো, সেখান থেকে কিন্তু আমি তোমার কন্ট্যাক্টটা অবশ্যই নেব। তো তাড়াতাড়ি করে তুমি আমার সাথে কিন্তু কন্ট্যাক্টটা করে নিও। 1 মাসের ভিতরে যদি কন্ট্যাক্ট না করো তাহলে কিন্তু এটা আমি আরেকজনকে গিভঅ্যাওয়ে করে দেবো। তো আজকে ভিডিওটা এখানে থাকুক। তো আশা করবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে থাকবেন। দেখা হবে মজা ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।